আমরা সবাই যাচ্ছি কল্যাণী পায়হাটা ব্রিজ। দেখতে পাচ্ছেন আমাদের ক্যান্ডিডেট, ভাই একটু হাই বলে দে। ফরাজ সব রয়েছে এখানে। এই যে আরেক আমাদের রাইডার প্রীতম, কোথায়? প্রীতম অনেকদিন ব্যস্ত ছিল, মাঝে বেরোতে পারেনি অ্যাক্সিডেন্টের জন্য। আর একজন আমাদের রাইডার এসে গেছে, ফরাজ। চল ভাই ভিডিওটা করে দে। ওকে, তো দেখা হচ্ছে। বুঝেছিস তো ভিডিওটা কিরকম করবি। সো আপনারা দেখতেই পাচ্ছেন পায়হাটা ব্রিজের এখন রাস্তার দিকে এবার আমরা সোজা বেরোবো। সামনে সোজা আমাদের সব পার্টনাররা রয়েছে, এদিকে অনির্বাণ রয়েছে। সামনে একজন আসছে আমাদের রাইডার, বাট ভাইয়ের কাছে আজকে গাড়ি নেই, কিন্তু কালকে হায়াবুসা ঢুকবে। তো আমাদের গাড়ি চেঞ্জ হলো। তো সামনে আমাদের রাস্তা দেখতেই পাচ্ছেন, এই রাস্তাতে এখন আমরা বেরোবো। কি রে ভাই, পায়হাটা ব্রিজে আমরা ঢুকে গেছি। এটা হলো দাদা, আর এই সামনে পায়হাটা ব্রিজ। সাইডে গাড়িটা পার্ক কর। এটা হলো পায়হাটা ব্রিজটা। ব্রিজের তো এখন হাল বেহাল। সো আমরা এসে গেছি, দেখতেই পাচ্ছেন পায়হাটা ব্রিজ। ইয়েস ম্যান, এই হচ্ছে আমাদের পায়হাটা ব্রিজ, দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের সব পার্টনার। পায়হাটা ব্রিজ, ব্রিজের কন্ডিশন খুবই খারাপ। খুবই সুন্দর জায়গা। সবাই বলে এই ছোট শাখা নদীটা নাকি গঙ্গার সাথে কানেক্টেড হয়েছে। চান করছে, দেখতে পাচ্ছেন।